বাংলাদেশ রেলওয়ে পদের নাম খালাসি। চূড়ান্ত সাজেশন। কমন উপযোগী 70টি প্রশ্ন নিয়ে আজকে ভিডিও শুরু করলাম। 1 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি কবি কে? উত্তর লুইপা। 2 নম্বর প্রশ্ন, কোন বানানটি সঠিক? উত্তর মহর্ষি। 3, কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1899 সালে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর 8টি। কোন বানানটি সঠিক? উত্তর অতিথি। 6 নম্বর, চলচ্চিত্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর চলত যোগ চিত্র। 7 নম্বর, বদনাম শব্দের বদ কোন ভাষার উপসর্গ? উত্তর ফার্সি। 8 নম্বর, বিশ্বে কবে প্রথম রেললাইন চালু হয়? উত্তর 27 সেপ্টেম্বর 1825। 9 নম্বর, বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন কোনটি? উত্তর কমলাপুর, ঢাকা। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত? উত্তর 2টি, যথা পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল। 11 নম্বর প্রশ্ন, লোক সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? উত্তর ছড়া। 12, বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? উত্তর 32টি। 13 নম্বর প্রশ্ন, মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর মহৎ যোগ ইমন। 14 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক স্বরধ্বনি? উত্তর হ্রস্ব-ই। 15 নম্বর প্রশ্ন, সুকান্ত ভট্টাচার্যের কাব্যগ্রন্থ নয় কোনটি? উত্তর সর্বহারা। 16 নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। ডাকের কাঠি বাগধারাটির অর্থ কি? মু সাহেব। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? উত্তর 3 প্রকার। 19 নম্বর প্রশ্ন, আমার 71 আত্মজীবনীমূলক গ্রন্থের রচয়িতা কে? উত্তর আনিসুজ্জামান। 20 নম্বর প্রশ্ন, কোন কবির উপাধি কবি কণ্ঠহার? উত্তর বিদ্যাপতি। 21 নম্বর প্রশ্ন, আউট অ্যান্ড আউট মিন্স? উত্তর হবে থ্রোটলি। হি ডাইড অ্যাক্সিডেন্ট। উত্তর বাই। 23 নম্বর প্রশ্ন, হুইচ ইজ দ্য পজিটিভ ডিগ্রি অফ মোস্ট? উত্তর হবে ক ও খ, অর্থাৎ মেনি অ্যান্ড মাচ। 24 নম্বর প্রশ্ন, দ্য সিনোনিম অফ
রিমার্কেবল ইজ উত্তর হবে ওয়েল নান। 25 নম্বর প্রশ্ন, হোয়াট ইজ দ্য কারেক্ট স্পেলিং? উত্তর হবে কুশেনাইর। কুশেনাইর। 26 নম্বর প্রশ্ন, দ্য সিনোনিম অফ হ্যামলেট ইজ উত্তর হবে স্মল ভিলেজ। দ্য অ্যান্টোনিম অফ এলি এর উত্তর হবে ইনিমি। 28 নম্বর প্রশ্ন, হি স্পিক ইংলিশ লাইক ড্যাশ ইংলিশ। উত্তর হবে দ্য ইংলিশ। 29 নম্বর প্রশ্ন, দ্য স্টাডি অফ ইভলিউশন অফ ম্যানকাইন্ড। উত্তর হবে অ্যানথ্রোপোলজি। 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ইজ ফিনান্সিয়াল প্রাইভেসি ইন্ডেক্স 2020। উত্তর 54th। মুজিবনগর গভর্নমেন্ট ওয়াজ ফর্মড অন। উত্তর 10 এপ্রিল 1971। বাংলাদেশ উইল অফিসিয়ালি বিকাম ডেভেলপিং কান্ট্রি। উত্তর 2026। 33 নম্বর প্রশ্ন, গুড ফেইথ ইজ দ্য বেস্ট লেটার অফ রিকমেন্ডেশন ওয়াজ স্টেটেড বাই। উত্তর কুইন এলিজাবেথ। The first parliamentary election of Bangladesh was held in উত্তর 1973। 35 নম্বর প্রশ্ন, which one of the following is a singular number? উত্তর this is। 36 নম্বর প্রশ্ন, don't make a noise while your father। উত্তর হবে is sleeping। 37 নম্বর প্রশ্ন, which one is the correct option? Would you mind dash the door? উত্তর closing। 38, water is changed dash vapor। উত্তর into। 39 নম্বর প্রশ্ন, liberty is to bondage as danger is to। উত্তর safety। 40, one who sacrifices his life for a noble cause is a। উত্তর martyr। 41 নম্বর প্রশ্ন, মিতা একটি কাজ 10 দিনে করতে পারে, রিতা সে কাজ 15 দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? উত্তর 6 দিন। 42, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর 4 গুণ। 43, একটি বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত কমবে? উত্তর 36%।
44। 10 একরে কত বর্গ গজ? উত্তর 48,400 বর্গ গজ। 45। 1, 1, 2, 3, 5, 8 এই সংখ্যাগুলো পরম্পরায় অষ্টম পদ কত? উত্তর 21। 46। 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত হবে? উত্তর 30%। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার। এতে কত লিটার পানি ধরবে? উত্তর 24,000 লিটার। 48। 18টি ছাগলের দাম 4টি গরুর দামের সমান হলে 45টি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? উত্তর 10টি। 49। দুটি সংখ্যার গসাগু 7 এবং লসাগু 84। একটি 21 হলে একটি সংখ্যা 21 হলে অন্যটি কত? উত্তর 28। 50। 125 আম 125টি আম ও 145টি লিচু কতজন লোককে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? উত্তর 5 জনকে। 51 নম্বর প্রশ্ন, x সমান √3 প্লাস √2 হলে x কিউব প্লাস 1/x³ সমান কত? উত্তর 18 √3। 52 নম্বর প্রশ্ন, x² প্লাস y² সমান 8 হলে 8 এবং xy সমান 7 হলে x প্লাস y হোল স্কয়ার এর মান কত? উত্তর 22। 53 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অমূলদ সংখ্যা? উত্তর √2। 54 নম্বর প্রশ্ন, 1 যোগ 5 যোগ 9 যোগ যোগ 81 সমান কত? উত্তর 861। আর a প্লাস b প্লাস c সমান 15 এবং স্কয়ার প্লাস বি স্কয়ার প্লাস সি স্কয়ার সমান 83 হলে ab প্লাস bc প্লাস ca এর মান কত? উত্তর 71। 56 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? 13:7। 57। 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার কত অংশ? উত্তর 1/3। 58 নম্বর প্রশ্ন, log2 √6 প্লাস log2 √3/2 সমান কত? উত্তর 1। 59। শতকরা বার্ষিক 6 টাকা হার সুদে 950 টাকার 8 বছরের যত সুদ হয় বার্ষিক 7.5% হার সুদে কত টাকার 19 বছরের সুদ কত হবে? উত্তর 320 টাকা।
60 নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান 70 ডিগ্রি এবং কোণ বি সমান 20 ডিগ্রি হলে ত্রিভুজটি কোন প্রকৃতির? উত্তর, সমকোণী ত্রিভুজ। 61, বিশ্বে মেগা সিটি তালিকায় ঢাকা প্রথম অন্তর্ভুক্ত হয় কত সালে? উত্তর, 1980 সালে। 62, সমাজের সবচেয়ে ক্ষুদ্রতম ও আদিমতম সামাজিক সংগঠন কোনটি? পরিবার। 63, নিচের কোন সংস্থাটি সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বিআইএমএসটিইসি। 64, আমলাতন্ত্রের প্রধান প্রবক্তা কে? উত্তর, ম্যাক্স ওয়েবার। 65, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? উত্তর, প্রাকৃতিক গ্যাস। 66, বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কত তারিখে? উত্তর, 10 ডিসেম্বর। 67, 2026 সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, যৌথভাবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। 68 নম্বর প্রশ্ন, ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কত সালে? উত্তর, 1610 সালে। 69 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধুর অসমুক্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় কত সালে? উত্তর, 2012 সালে। 70 নম্বর প্রশ্ন, জাপান ও রাশিয়ার মধ্যকার বীরত্বপূর্ণ দ্বীপটির নাম কি? উত্তর, কুরিল দ্বীপপুঞ্জ। সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।